Hi guys, this is Proshenjit and welcome to another vlog. আজকে বজবজের স্পেশাল এগ রোলের একটা ভিডিও দিতে চলেছি। খেয়ে বলবো কেমন হয়েছে। আমি আগেও খেয়েছি, তো আজকে খেয়ে বলবো কেমন হয়েছে। তারপর আমি লাস্টে জানাচ্ছি এগ রোলটা কোথায় পাওয়া যায়। এগ রোলটা স্পেশাল হচ্ছে, স্পেশাল এগ রোলের মধ্যে আলু দেওয়া থাকে। আলু দেওয়া এগ রোলটা ব্যাপক লাগে, আমার তো অন্তত ব্যাপক লাগে। তো আজ আমি খাচ্ছি, খেয়ে বলছি কেমন হয়েছে না হয়েছে আজকেরটাকে। আর এতদিন ব্লগ দিতে পারিনি, আমার কিছু অফিসিয়াল কাজ এবং কিছু পার্সোনাল কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য দিতে পারিনি। তো তোমরা ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এগ রোলটার স্পেশালিটি হচ্ছে রোলটা পেঁয়াজ লঙ্কা সবই থাকে, তোমরা যেটা খেয়েছো। রোলটার স্পেশালিটি হচ্ছে এতে আলু দেওয়া থাকে, আলুটার জন্য রোলটা আরও বেশি ভালো লাগে, ঠিক আছে? তো আলু দেওয়া থাকে, আলুটার জন্য রোলটা আরও বেশি ভালো লাগে। তো তোমরা জানিও তোমাদের এগ রোল উইথ আলু কেমন লাগে, আমার তো ব্যাপক লাগে। তো খাওয়াটা শুরু করছি, তোমরা রোলটা একবার দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখছো এখানে এই যে আলু আছে, আলু শসা পেঁয়াজ, আলু দিয়ে পুরোটা ভরাট করা। তো আলুর একটা অসাধারণ সুন্দর রেসিপি আছে, যেটা মুখে দিলেই মুখে একদম মেল্ট হয়ে যাচ্ছে, ব্যাপক খেতে লাগছে। তো তোমাদের বলছি এটা কোথায় এসে তো তোমরা ঠিক এরকম রোল পাবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই জানিও তোমাদের এইরকম রোল কেমন লাগে খেতে, ঠিক আছে? হাই বন্ধুরা, জাস্ট খেয়ে বেরোলাম এইমাত্র। রোলটা ব্যাপক হয়েছে, ফাটাফাটি রোলটা করেছে, জাস্ট ফাটাফাটি করেছে। তোমরা খেয়ে দেখতে পারো, খুব সুন্দর রোল করেছে। এই আলু দিয়ে রোল বজবজে আর কোথায় পাওয়া যায় আমি ঠিক জানি না, বাট আমার আলু দিয়ে রোলটা খেতে খুবই ভালো লাগে। তাই দ্যাটস ওয়াই আমি আজকে আলু দিয়ে রোলটা ব্লগ করলাম। আমার তো খুব ব্যাপক লাগে রোলটা আলু দিয়ে খেতে, স্পেশালি মানে আলুটা খুব সুন্দর তরকারিটা করেছে। তরকারিটার মধ্যে মানে তরকারিটা মুখে দিলে একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এত সুন্দর একটা করেছে, খুবই সুন্দর করে, তোমরা খেয়ে দেখতে পারো। এবার জায়গাটা তোমাদের বলে দিই, তখন বলিনি। জায়গাটা হচ্ছে একদম প্লাস্টার মোড়ে নবাব বলে একটা রেস্টুরেন্ট আছে, নবাবের রেস্টুরেন্টে নবাবের হচ্ছে রোল সত্যি ব্যাপক করেছো আজকেও। আর তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা জানিও নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাও, বজবজের কোন খাবারের ওপর দেখতে চাও, একটু কমেন্ট করে জানিও। তো আমি চিন্তা করছিলাম বজবজে নেক্সট কোথায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, সেটার উপর একটা ব্লগ করতে। তো যদি তোমরা চাও বজবজে কোথায় স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়, তো একটু আমাকে কমেন্ট করে জানিও। লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন হচ্ছে আর কেমন লাগছে তোমাদের। প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতো ব্লগ এতটাই। দেখো আর খাও, খেতে সবাই ভালোবাসে, আমরা বাঙালি, আমরা খেতে খুবই ভালোবাসি। তো খাওয়া দাও ব্যাপক এনজয় করো। ওকে, বাই বাই।